नमस्कार सानी टेक्नोलॉजी यूट्यूब चेनेल दर्शक मैं सानी आपनलोक पुनर्बार स्वागतम जानसो दर्शक आज रातिपुवा राज्य आंतराष्ट्रीय बहुक गुरुत्वपूर्ण खबर जुगुत और नितो एने खबर समय पाई थी हमें चेनेल सब्सक्राइब और एटको लाइक कर उत्साहित कर प्रथम खबर ले आगो दर्शक आज प्रथम खबरे डांगर खबर हिमंत विश्व शर्मार बृह घोषणा ऋणमुक्त हम महिला यह मुहूर्त डांगर खबर हिमंत विश्व शर्मा सरकार शुभारम्भि कर माइक्रो फाइनेंसर ऋण माफ आँचनी यह मुहूर्त डांगर खबर तेजपुर ऋण भटा दिए महिला 25,000 टकार चेक वितरण मार्च माह भर 11,00,000 महिला पा 25,000 टकार चेक सम्पूर्णरूपे ऋण भटा दी ना महिला शीघ्र सकाह दी सरकार यह महिला ऋण समुदाय धन बैंक उभतई दी सरकार यार बाबे सरकारे मुकुली करिबो एटा पोर्टेल ए पोर्टेलत आवेदन करिबो लागिबो महिला सकले आवेदनर ऊपरत भित्ति करि तेउलोकक सहाय्य प्रदान करिबो सरकारे ऋणमुक्त होवार सर्टिफिकेट महिला सकलक प्रदान करिबो हिमंत विश्व शर्मा सरकारे हिमंत विश्व शर्मा सरकारे शुभारम्भनि करिले माइक्रो फाइनेंसर ऋण माफ आँचनि तेजपुरत ऋण भटाई दिया महिला 25,000 टकार चेक वितरण मार्च माह भर 11,00,000 महिला पा 25,000 टकार चेक दु नम्बर खबर टी से हिंदू अबिहने भारत और भारत अबिहने हिंदू नहय मोहन भागवतर मंतव्य यह मुहूर्त डांगर खबर राष्ट्रीय स्वयंसेवक संघर प्रधान मोहन भागवते शनिवार भारतवर्ष और हिंदूक मंतव्य प्रकाश कर हिंदू अबिहने भारत नहय और भारत अबिहने हिंदू नहय मोहन भागवते हिंदूक मंतव्य प्रकाश कर यहदर कय तार लगते राष्ट्रीय स्वयंसेवक संघर प्रधानगे एक धारणा अधिक शक्तिशाली कर आहान जाना भारतवर्ष सदा निजर स्थान आसे और ये हिंदुत्वर एक महान उदाहरण भागवते लगते कय मध्यप्रदेश ग्वालियर अनुषित एक अनुषान अंशग्रहण कर राष्ट्रीय स्वयंसेवक संघर प्रधानगे ये मंत्य कर उल्लेख्य जो यार पूर्वे राष्ट्रीय स्वयंसेवक संघर प्रधानगे भारत हिंदुत्व सदा आसिल और चिरदिन थी कको धर्मान्तरकरण कर प्रयोजन ना केवल केनेदर जी थे सीट शिकुआे दरकार मंत्य कर तीन नम्बर खबर टी से गुरुत्वपूर्ण खबर हिमंत सरकार समय टका खुज कारोरे सहस ना एट ह्वाट्सप और एट फेसबुक पोस्ट जेल जब व्यक्ति यह मुहूर्त डांगर खबर जो अपना कोई घुस लैसे अर्थात टका लैसे सरकारी काम कर टका लैसे चाकरी दीम टका लैसे जिको काम अपना घुस लैसे एक टका जो घुस लैसे तेने हिमंत विश्व शर्मा सरकार समय टका खुज कारोरे सहस ना बोली हिमंत विश्व शर्मा कैसे जो अपना घुस खासे तेहले ह्वाट्सप फेसबुक एट पोस्ट दी और लगे लगे सी व्यक्ति जेल जब बोली हिमंत विश्व शर्मा घोषणा कर बृह घोषणा कर हिमंत विश्व शर्मा हिमंत विश्व शर्मा सरकार दिन घुस लबले कारोरे सहस ना बोली हिमंत विश्व शर्मा मंतव्य प्रकाश कर कार्यालय टका खुज नारे एने सहस कारोरे ना एने करिले मोक ह्वाट्सप करक बा फेसबुक जनक बोली हिमंत विश्व शर्मा मंतव्य प्रकाश कर हिमंत विश्व शर्मा निजे कैसे जे मैं सही स्थान निजे ऊलम हिमंत विश्व शर्मा मंतव्य प्रकाश कर रेल बासर टिकेटर अधिक दाम लगे विपद तेने व्यक्ति 50 टकार टिकटत 350 टका लगे भल जेगाले पठिवा हम तेने व्यक्तिक अधिक मूल्य लर व्यक्तिर नाम विचार मुख्यमंत्री आगंतुक 5 বছৰত এনে বেয়া কাম কৰা ব্যক্তিক ভাল পথলৈ অনা হ'ব লাহে লাহে সকলো ঠিক হৈ যাব ছাত্রছাত্রীৰে হোৱা মত বিনিময়ত মুখ্যমন্ত্ৰীৰ প্ৰতিক্ৰিয়া হিমন্ত বিশ্ব শর্মা চৰকাৰৰ দিনত ঘুষ লবলৈ কাৰোৰে সাহস নাই কোনো কাৰ্যালয়তে টকা খুজিব নোৱাৰে ইয়াৰ লগতে দৰ্শকসকল 4 নম্বৰ খবৰটি হৈছে চৰকাৰে উচ্ছেদ কৰা মাটি দখল কৰি মিয়া সকলক পুনৰ সংস্থাপন দিয়াৰ হুংকাৰ অসম মিয়া পৰিষদৰ অসম মিয়া পৰিষদে মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শর্মাক হুংকাৰ প্ৰদান কৰিছে
সরকারে উচ্ছেদ করা মাটি দখল করে মিয়া সকল পুনের সংস্থাপন দিয়ার হুঙ্কার মিয়া পরিষদর আজি গোয়ালপাড়া জেলার লক্ষ্মীপুরত অনুষ্ঠিত হওয়া মিয়া পরিষদর এক কর্মশালার অন্তত সংবাদমেল যোগে ঘোষণা করে মিয়া পরিষদর কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এম রফিকুল ইসলামে যি সময়ত সরকারে বেদখলকারীর বিরুদ্ধে অভিযান চলাই আছে সেই সময়ত মিয়া পরিষদর কেন্দ্রীয় সাধারণ সম্পাদকর এনে অদ্ভুত মন্তব্য। আনফালে মিয়া পরিষদর কেন্দ্রীয় সভাপতি এম মোহর আলীর কেইবাটাও বিস্ফোরক মন্তব্য। বরাক উপত্যকা সরকার পৃষ্ঠপোষকতাত উচ্ছেদ হয়েছে ভাষা। লক্ষ্মীপুর মহাবিদ্যালয়ক বিশ্ববিদ্যালয়লৈ উন্নত করার দাবি জানাই একাংশ গাঁওরক্ষী বাহিনীর জড়িয়ে বাল্য বিবাহ করার গুরুত্বর অভিযোগ উত্থাপিত করে মিয়া পরিষদর কেন্দ্রীয় সভাপতি এম মোহর আলিয়ে। ইয়ার লগতে দর্শকসকল, ছয় নম্বর খবরটি হয়েছে গিরি নহয় এবার চলিব ভারতীয় গিরি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য। মুখ্যমন্ত্রীর ভাষণত এবার গিরি প্রসঙ্গ। গিরি বলে কলেই হাঁহি উঠে মুখ্যমন্ত্রীর। লাচিত বরফুকনেরও উদাহরণ দিলে মুখ্যমন্ত্রী। লাচিত বরফুকনে গিরি করা নাছিল, ভারতীয় গিরি করেছিল। গিরি বাহিরত নচলিব, ভারতীয় গিরি করলেহে চলিব পাৰিব বিশ্বত। এই মুহূর্তত এটা ডাঙর খবর, মুখ্যমন্ত্রীর ভাষণত এবার গিরি প্রসঙ্গ। গিরি বলে কলে হাঁহি উঠে মুখ্যমন্ত্রীর। লাচিত বরফুকনেরও উদাহরণ দিলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মায়। গিরি বাহিরত নচলিব। সাত নম্বর খবরটি হয়েছে শীতকালীন অধিবেশনের পূর্বে অনুষ্ঠিত সর্বদলীয় বৈঠকত অনুপস্থিতিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিয়ে দেওবারে কেন্দ্রীয় সরকারে আহ্বান জানা সর্বদলীয় বৈঠকত অনুপস্থিত থাকে। সোমবারপর আরম্ভ হবলগিয়া সংসদের শীতকালীন অধিবেশনের পূর্বে এই সর্বদলীয় বৈঠকর আহ্বান জানা হয়েছিল। দেওবারে অনুষ্ঠিত হওয়া সর্বদলীয় বৈঠকত সরকারের তরফেরপর প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আর বাণিজ্যমন্ত্রী পীয়ূষ গোয়ালে উপস্থিত থাকে। এই সর্বদলীয় বৈঠকত মুঠ একত্রিশটা রাজনৈতিক দলে অংশগ্রহণ করে। একত্রিশটা রাজনৈতিক দলের ৪২গৰাকী নেতাই এই সর্বদলীয় বৈঠকত অংশগ্রহণ করে বিভিন্ন বিষয় আলোচনা করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিয়ে এই সর্বদলীয় বৈঠকত অনুপস্থিতির থাকার পাছতে প্রতিক্রিয়া প্রকাশ করেছে কংগ্রেসের জ্যেষ্ঠ নেতা মল্লিকার্জুন খড়গে। প্রধানমন্ত্রী এই বৈঠকত উপস্থিত থাকিব বলে আমি আশা করে আসছিল। আমি এই বৈঠকত কৃষি আইনের উপরতো আলোচনা করিম বলে ভাবিছিল। কৃষি আইন বাতিল করার পাছত এনে ধরনের অন্য কিবা আইন অবিহনে নাহে সেই সম্পর্কে কিছু প্রশ্ন আছিল আমার মনত, মল্লিকার্জুন খড়গে এইবুলি মন্তব্য করেছে। ইয়ার লগতে দর্শকসকল, আট নম্বর খবরটি হয়েছে এয়ারটেল আর ভিএর পাছত এবার রিলায়েন্স জিও বৃদ্ধি করলে প্রিপেইড প্লেনের মূল্য। এয়ারটেল আর ভোডাফোনের পাছত রিলায়েন্স জিও দেওবারে ইয়ার প্রিপেইড প্লেনের মূল্য বৃদ্ধি করার কথা ঘোষণা করে। দেওবারে রিলায়েন্স জিও ইয়ার সর্বনিম্ন প্লেনের মূল্য ৭৫ টাকার পরিবর্তে ৯১ টাকা করার সিদ্ধান্ত গ্রহণ করে। চলিত বর্ষের ১ ডিসেম্বরের গ্রাহক সকলের জিওর এই বর্ধিত মূল্যর প্রিপেইড প্ল্যান উপলব্ধ হব। এয়ারটেল আর ভোডাফোন আইটিআইটিয়া ভিআইইআর প্রিপেইড প্ল্যানের মূল্য ২০-২৫% বৃদ্ধি করার কথা ঘোষণা করার পাছতে রিলায়েন্স জিও নিজের প্ল্যানের মূল্য বৃদ্ধি করার কথা ঘোষণা করে। উল্লেখযোগ্য যে কোভিড মহামারীর পাছত প্রায় বিধ্বস্ত হয়ে পড়া দেশের আর্থিক অবস্থা কিছু সুস্থির রূপলৈ উভতি অহার সময়তে দেশের টেলিকম কোম্পানি সকলে এইদরে নিজের নিজের সেবার মূল্য বৃদ্ধি করাক লৈ উপভোক্তা সকলের মাজত প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। ইয়ার লগতে দর্শকসকল, ন নম্বর শেহতীয়া খবরটি হয়েছে কা আন্দোলনের পরিকল্পনার বিষয়ে কি কলে জুবিন গার্গে। জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গ আজি মাখিবাহাত উপস্থিত হয়ে নাগরিকত্ব সংশোধনী আইন সম্পর্কে নিজের মত প্রকাশ করে। মাখিবাহার নবনির্মিত রাজহুয়া পুথিভঁরাল উদ্বোধনী অনুষ্ঠানত উপস্থিত থাকি সাংবাদিকর মুখামুখি হয় জনপ্রিয় শিল্পীগুলী। সাংবাদিকে কাক লৈ পুনের আন্দোলন হব নাকি সম্পর্কে সোধা এক প্রশ্নের উত্তরত জুবিন গার্গে কা আন্দোলন সম্পর্কে এটিকো সিদ্ধান্ত গ্রহণ করা হওয়া নাই। পরবর্তী সময়ত আসুর উপদেষ্টা সমুজ্জ্বল কুমার ভট্টাচার্যর সহিত আলোচনা করে এই সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করলে জানা হব বলে মন্তব্য করলে সাংবাদিকর আগত। ইপিনে বরাক উপত্যকাত অসমীয়া ভাষাক করা অপমান সম্পর্ক সোধা আন এক প্রশ্নের উত্তরতো জুবিন গার্গে এজন মানুষের কামে সমগ্র বরাক উপত্যকার মানুষের মনোভাব প্রকাশ নকরে বলে মন্তব্য করে। অর্থাৎ জুবিন গার্গে কয়, বরাকর সকল মানুষ বেয়া নহয়, এজন মানুষে করা এইবর কামক বেশি গুরুত্ব দিব নালাগে।
বৰাক ব্ৰহ্মপুত্ৰ উপত্যকাৰ মাজত সদায় একতাৰ বান্ধোন আছে। জুবিন গাৰ্গে এইদৰে মন্তব্য কৰিলে। 10 নম্বৰ শেহতীয়া খবৰটি হৈছে বামপন্থী আদৰ্শৰ পৰা স্বাধীন কৰিব লাগিব ভাৰতক। হিৰো বুলিলেই আমি পঢ়িব লাগিব লাচিত বৰফুকনৰ কথা। অসমৰ পাঠ্যক্ৰমবিলাক বামপন্থী চিন্তাধাৰাৰে সুসজ্জিত। সৰ্বহাৰাৰ বিজয়ৰ এটা কাল্পনিক চৰিত্ৰৰে সমগ্ৰ দেশখনকে এটা অসন্তুষ্টিৰ বাটেৰে আমাৰ শিক্ষা পদ্ধতিক গঢ় দিয়া হৈছে। এই মন্তব্য মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মাৰ। হিমন্ত বিশ্ব শৰ্মাই কয় যে অসমে যি বিচাৰিব লাগে তাৰ বাবে আন্দোলন কৰিব লাগে। এনে এটা ধাৰণা আমাক সৰুতেই মূৰত সুমুৱাই দিয়া হৈছিল। আন্দোলন অধিকাৰ নহয়, ভাত পানী খাই আহি কৰা বস্তু নহয় আন্দোলন, প্ৰচণ্ড অন্যায় হ'লেহে আন্দোলন কৰে বুলি হিমন্ত বিশ্ব শৰ্মাই মন্তব্য প্ৰকাশ কৰিছে। দৰ্শকসকল, আজিৰ এই ভিডিঅ'টোৰ মাধ্যমেৰে আপোনালোকক বহুকেইটা গুৰুত্বপূৰ্ণ খবৰ দিব চেষ্টা কৰিলোঁ। যদি খবৰকেইটা শুনি ভাল লাগিছে লাইক কৰিব, শ্বেয়াৰ কৰিব, চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰি ছাইডত থকা যিটো বেল আইকন আছে প্ৰেছ কৰি অল অপশ্যনটো ক্লিক কৰিব একেবাৰে